हेलो स्टूडेंट्स केने आसो ভালে আছো সকে তো পড়াশোনা চলি আছে ক্লাস 11 ৰ কাৰণে তো উই আর নাও গোইং টু স্টার্ট দা বঞ্চ অফ সিরিজ ফর দা ইকুইলিব্রিয়াম সেকশন আজি মই প্ৰথম ভিডিওটো কেমিকেল ইকুইলিব্রিয়ামৰ ওপৰত বনাম দেন আই এন ইকুইলিব্রিয়াম ওকে সো লেটস নাও স্টে উইথ দা জেনারেল কেমিকেল ইকুইলিব্রিয়াম মই ডাইরেক্ট বেস নো কৰা কৈ ল অফ কেমিকেল ইকুইলিব্রিয়ামত যাম ল অফ কেমিকেল ইকুইলিব্রিয়ামৰ আমি সবচে ইম্পৰটেন্ট নাও হয় কি হয় ওই নিটো এটা ল অফ কেমিকেল ইকুইলিব্রিয়াম जेनेरल पॉइंट जानव लगे फर्स्ट पॉइंट इज दैट कन्सेंट्रेशन हक एक मेन पॉइंट हाँ प्रेसर हम धरा मोल फ्रैक्शन हक दे बिकम कन्स्टेंट आफ्टर इक्विलिब्रियम कन्स्टेंट हो जाए आफ्टर इक्विलिब्रियम इक्विलिब्रियम पर कन्स्टेंट हो जाए सेकेंड वेरी इम्पोर्टेंट पॉइंट इज रेट ऑफ द फॉरवर्ड रिएक्शन मस्ट बी इक्वल टू द रेट ऑफ द बैकवर्ड रिएक्शन वेरी इम्पोर्टेंट पॉइंट And third, मैं की कहूँ, it must be taking in a closed vessel. Closed vessel तो बोला गया, बंदा हुआ vessel तो बोला गया. जो भी open vessel था क्या ना, तो गैस बा, देनु का थोड़ा बस्तु जी था क्या बा, vaporize हो जाओ पड़े. तो ये आमी equilibrium तो achieve कोई भी मारो. आमी तो ये completely gas तो जो भी उलाए घुसी जाए तो कोई equilibrium तो. So equilibrium होता है, किस vessel तो बोला गया, closed vessel तो. Rate of the forward equal to rate of the backward. Closed vessel तो बोला गया, and concentration, pressure, mole fraction ये बात सब की हो जाए, constant हो जाए after equilibrium. Now To the power coefficient. Actually, मैं generalize कर दियो बाबा. पर हमारे पास generalize कर दियो. मैं rate of the forward reaction पे देखो, rate of the reaction. जिकुनो तो rate of the reaction is directly proportional to the concentration of the reactant. ऊपर अट लगते. लिखा था क्या? Coefficient. Now, suppose मैं तो reaction लिखूँ 2A plus B equilibrium दी दिलो C plus 3D. अने कहता equilibrium और reaction दी दिलो. So, similarly, rate of the backward reaction is directly proportional to. Now, A to the forward reaction, it will turn to key of backward reaction. Backward reaction or kind of A to the product kata reactant is the behave correct. Yes, so we kill him with C to the power 1 and D to the power Q. It was fully killed. So, energy I rate of forward and backward reaction. Kinto ami janu, at equilibrium, किसान बस्तु जानो जे रेट ऑफ द फॉरवर्ड रिएक्शन मस्ट बी इक्वल टू रेट ऑफ बैकवर्ड रिएक्शन करेक्ट आमार मते एतिया रेट ऑफ फॉरवर्ड रिएक्शन तो की होबो म जदि ए फॉरवर्ड रिएक्शन ऑफ बस्तु तो अलग मॉडिफाई करि दियु तो ए रेट ऑफ द फॉरवर्ड रिएक्शन म की लिखे परिम इक्वल टू के एफ के लिखिले ए प्रोपोर्शनलिटी तो उठाबो रे स्टूडेंट्स म के एफ लिखि दिसु देन ए टू द पावर 2 एंड देन बी टू द पावर 1 एबो हे Next, A R B J S R B will be equals to K B to the C to the power 1 and D to the power Q. बुझी पाया सर ने बता दो. सर बुझी पाया सर ने. बुझी पाया सर ने बता दो. सर मैं बुझी पाया सर ने. Clear. Now, rate of the forward and the rate of the backward reactions is equals to K F A to the power 2, B to the power 1, C to the power 1, D to the Q. না প্র্যাকটিক্যালি সেবলে গলে আমি যদি ইউজ করো আর এফ আর আর বি আমি কি করো এটা সমান হয় তো আর এফ আর আর বি সমান হওয়ার কারণে আমি বস্তুটো কলক ইজিলি কেনেকে নির্ণয় করতে পারি
যে এই যে আর এফ আসলে এইটা হল এ টু দি পাওয়ার ওয়ান ভালকে চাবা দেই এ স্কয়ার কে এফ এ স্কয়ার বি ওয়ান আছে তুমি কি লিখিনি কে এফ এ স্কয়ার বি ওয়ান ইজ ইকুয়ালস টু কে বি সি টু দি পাওয়ার ওয়ান এন্ড ডি টু দি পাওয়ার কিউ না সিমিলারলি কে এফ বাই কে বি লম এতিয়া দিস ইজ ইকুয়ালস টু সি টু দি পাওয়ার ওয়ান এন্ড ডি কিউ ডিভাইডেড বাই এ স্কোয়ার এন্ড বি ওয়ান না এই যে বস্তুকেটা আছে তোমার ইয়াতে কে এফ আর কে বি পালা স্টুডেন্টস এই কে এফ তো কি হয় রেট কনস্ট্যান্ট কে বি তো কি হয় আরো দা রেট কনস্ট্যান্ট constant divided by constant gives you a new constant called as equilibrium constant aur c aur d ki hai ebla ki hai products mane products aro a aur b ki hai reactant a aur b ki hai tumar reactant so technically equilibrium constant mane ki hai nothing but products by reactant ekdam mone rakhiba ah no doubt product er upor tumar power thakibo reactant er upor tumar power thakibo power kata ki thakibo coefficient thakibo thik ache So equilibrium constant is nothing but products concentration by reactant concentrations. এটা বুঝতে ফিক্স হল বন্ড নট নাও ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট যে আমি এই মাত্র প্রোডাক্টস বাই রিয়্যাক্ট্যান্টৰ যে কনসেন্ট্রেশন রেশিওটো লিখিলো ইয়াতে এটা ইম্পর্টেন্ট বস্তু মনত ৰাখিবা এই ইকুয়েশনটোত আমি কে সি লিখো কে সি কিয় লিখে স্যার কে সি এখানে লিখে কে সি কিয় লিখে স্যার ইয়াত আমি কি ইউজ কৰিছো ইয়াত আমি কি ইউজ কৰিছো কনসেন্ট্রেশন আমি ইয়াত কি ইউজ কৰিছো কনসেন্ট্রেশন ঠিক আছে তো কনসেন্ট্রেশন থাকিলে আমি কি লিখিম কে সি কে সি সি টু দি পাওয়ার তোমার ওয়ান আসলে ডি আসলে তোমার কিউব এ আসলে তোমার টু এন্ড বি আসলে তোমার ওয়ান এটা এক্সপ্রেশন লিখি না দিস ইজ নাথিং বাট দ্য কনসেন্ট্রেশন কিন্তু ইয়াতে যদি কে সি না লগাই পেলাই মই আরো দা ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট কে পি বলে লিখে দিব কে পি মানে আকৌ কমলা পছন্দ নহয় দেই এটা মনত রাখি নিও আচ্ছা কে পি ইকুয়ালস টু যদি মই লিখো তাহলে পার্শিয়াল প্রেসার অফ সি P ইউজ কৰিছো মানে P মানে কি হয় প্ৰেছৰৰ কাৰণে ওকে এইটো প্ৰেছৰৰ কাৰণে সো C টু দি পাৱাৰ 1 প্ৰেছৰ অফ D টু দি পাৱাৰ প্ৰেছৰ অফ D কিউব প্ৰেছৰ অফ A স্কোৱাৰ এণ্ড প্ৰেছৰ অফ B 1 ক্লিয়ৰ দিছ ইজ দ্য এক্সপ্ৰেছন ফৰ ইয়ৰ হোৱাট KP নাও এইটো আমি বেলেগ বেলেগ এক্সপ্ৰেছন পাৰো এইটো এটা ইকুইলিব্ৰিয়াম কনষ্টেণ্ট হয় ষ্টুডেণ্টছ আর এইটো তোমার একটা ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট হয় ঠিক আছে এই কেসি এন্ড কেপি আমি লিখিলো তাহলে বহুত অস্তিত্ব আছে জানেন কেসি এক্সপ্রেশন তো আমি কনসেন্ট্রেশন টার্মস অফ পালো মানে সি আচ্ছা বুবা এক মিনিট বুবা এটা মানে জেনারেলাইজ ইকুয়েশন লিখিলো এটা আমি বেশি বুঝি বুবা সাপোজ মানে জেনারেল ইকুয়েশন লিখিলো এ এ গ্যাস লিখিলো ইয়া বি আর বি গ্যাস লিখিলো and then ইয়া সি আর সি গ্যাস লিখিলো এন্ড দেন স্মল ডি ক্যাপিটাল ডি মই গ্যাস লিখিলো নাও যেটা এ আর বি হয় সেটা রিয়্যাক্ট্যান্স আর স্মল এ স্মল বি কি হয় তোমার কোফিশিয়েন্টস সি আর বি কি হয় তোমার প্রোডাক্টস বাট স্মল সি স্মল বি কি হয় তোমার কোফিশিয়েন্টস নাও কে সি যদি এক্সপ্রেশন লিখাব পড়া যায় তো আমি কেমনে কে লিখিম এ টু দি পাওয়ার এ বি টু দি পাওয়ার বি সি টু দি পাওয়ার সি আর ডি টু দি পাওয়ার ডি KP will be equals to partial pressure of A to the power A, partial pressure of B to the power B, common generalized code is the pressure of C to the power C, or partial pressure of D to the power D. The expression kata likhi disu, KCR ho, KP likhi disu. Now, jodi ami expression kata likhu, ami tomar ta kom pabo, gas of bilaga kane ki hoy, PV equals to NRT, PV equals to NRT. Eta jana ama ideal gas equation so moto re. So P will be equals to N by V RT এর কি হবে পারি বলেন তো তোমরা লাইন লো তাহলে P তো কি হয়ে যাবে তোমার স্টুডেন্টস কনসেন্ট্রেশন RT P তো কি লিখে পারি তোমার কনসেন্ট্রেশন RT এটা পড়া মনে রাখিও তো প্রেসার ইজ গোস্ট নাথিং বাট কনসেন্ট্রেশন এটা RT এতিয়া KP যে মাত্র লিখিলো প্রেসার লিখিলো তো প্রেসার যখন মত কনসেন্ট্রেশন RT হোল টু দি পাওয়ার C কনসেন্ট্রেশন D R T whole to the power D concentration A R T whole to the power A or concentration B R T whole to the power B लिख लियो whole भांगी दिले तुम्ही की बाबा C to the power C
d to the power d by a to the power a and b to the power b. Yet rt to common to the was I upper track at the c plus d minus a plus b. Okay. A was to the key right here. A into what a key nothing but what? Conservation of terms of making the key to kc into kp. Kp goes to kc rt to the power amiki record delta ng. Sir, delta ng key as well. Delta ng key as well. Delta ng belag a kuna sile. It is number of gas or product moles. Kiman gas or product moles as product mole as minus number of gas reactant moles. Minus number of gas reactant mole. ठीक है सर, गैस और प्रोडक्ट मोल्स माइनस नंबर ऑफ गैस और रिएक्टेंट मोल्स इन्हें हमें पालो, सो केपी एंड केसी मतलब हमारा रिलेशन एस्टैब्लिश्ड। आफ्टर दिस हमें केपी केसी मतलब रिलेशन को एस्टैब्लिश कर लो, बट अगर एग्जांपल देखा हूं जो परीक्षा निश्चित पर तार अगर मेरा बहुत बहुत तो इंपॉर्टेंट गप कह सो सॉलिड्स बा लिक्विड्स हो हमें इक्विलिब्रियम कांस्टेंट यूज न करो नॉट यूज क्यों यूज न करो एकाने यूज न करो बिकॉज़ इट्स सॉलिड বা লিকুইড বেলা কর কনসেন্ট্রেশন তো কি হয় কনস্ট্যান্ট কনসেন্ট্রেশন আর কনস্ট্যান্ট দা কনসেন্ট্রেশন ইজ কনস্ট্যান্ট ঠিক আছে উইথ রেসপেক্ট টু দ্যাট যদি আমি হেতু বস্তু ইউজ করিব পারা যাওয়া যায় তে এই যে সলিড এন্ড লিকুইড যে ইউজ নকৰিলো তার কারণে এটা বস্তু মনত রাখিব লাগিব হে বুলি কি কি ইউজ কৰিব পাৰিম গ্যাস ইউজ কৰিব পাৰিম আৰু একুয়াস কন্ডিশনো ইউজ কৰিব পাৰিম একুয়াস মানে পানীত মিহলি হৈ থকা ঠিক আছে লিকুইড নহয় একুয়াস আৰু লিকুইডৰ মাজত ডিফাৰেন্স আছে লিকুইড মানে কি পিয়ৰ লিকুইড এটা অকল এলকোহল লৈছা যদি এলকোহল ৱাটাৰ যদি লৈছা ৱাটাৰ ইথাৰ যদি লৈছা ইথাৰ দেটছ আ লিকুইড বাট হে লিকুইডটো পানীত যদি মিক্স কৰি পেলাই এলকোহল আৰু পানী মিক্স কৰি দিয়া যায় সেইটো এটা সলিউচন বনি যায় দেট বিকামস এন একুয়াস সলিউচন ঠিক আছে তো গ্যাস এন্ড একুয়াস এটা কৰি দিলো এতিয়া মই কিছুমান আৰু ইন্টাৰেষ্টিং পইণ্ট আছে লেটস ফিগার ইট আউট কি বস্তু কব বুলি কৈছো মইটা এটা আমি যে কেপি কেসি এখানে রিঅ্যাকশন বলা বলাম বেসড অন দ্যাট দেয়ার আর সাম কোশ্চেনস দ্যাট ক্যান বি আস্কড কি কোশ্চেন থাকতে পারে ফাইন্ড দ্য রিলেশন বিটুইন কেপি এন্ড কেসি ফাইন্ড দ্য রিলেশন বিটুইন কেপি এন্ড কেসি বিটুইন কেপি এন্ড কেসি ফার্স্ট ইকুয়েশন এনেকে দিলে H2 গ্যাস প্লাস I2 গ্যাস ইকুইলিব্রিয়াম 2HI গ্যাস দিলে মানে ইয়াত ডেল্টা এনজি টো কিমান হয় চাই লওক প্রোডাক্টত কিমান গ্যাস আছে দুই রিঅ্যাক্ট্যান্টত কিমান আছে 1 প্লাস 1 2 ডেল্টা এনজি 0 KP ইজ ইকুয়ালস টু KC RT টু দি পাওয়ার 0 তাহলে আলটিমেটলি KP কি হবে ইজ ইকুয়ালস টু KC ডান নেক্সট পার্ট যদি মই দিউ PCl5 গ্যাস ইকুইলিব্রিয়াম সিম্পল PCl3 গ্যাস প্লাস Cl2 গ্যাস যদি এটা দি দিয়া যায় তেতিয়া ডেল্টা এনজি কিমান হবো ইয়াত 2 গ্যাস মাইনাস 1 2 টা মোল আছে গ্যাস এটা রিঅ্যাক্টেন্ট মোল আছে গ্যাসৰ 1 হব তো আমি KP এর এক্সপ্রেশন কি লিখিম KP ইজ ইকুয়ালস টু KC RT টু দি পাওয়ার 1 ইন দিস কেস KP উইল বি গ্রেটার দ্যান KC বুঝি বলা না কথাটো সো এনেকুৱা পৰীক্ষাত তোমাৰ বৰ্ডৰ ফাইনেলত এবাৰ এনেকুৱা কুৱেশ্যন আহিব পাৰে মই এক্সপেক্ট কৰিছো এনেকুৱা কুৱেশ্যন দিব পাৰে নেক্সট টপিক দেন গোইং টু ষ্টাৰ্ট ইজ হোমোজিনিয়াস ইকুইলিব্ৰিয়াম নাও হোমোজিনিয়াস শব্দটোৰ অৰ্থটো মানে কি সেম ফেজ অফ ম্যাটার সেম ফেজ অফ ম্যাটার সেম ফেজ অফ ম্যাটার যেমন ফর এক্সাম্পল সাপোজ H2 গ্যাস হলো I2 গ্যাস হলো দুটা রিঅ্যাক্ট করবে আমি কি বানালো দুটা HI গ্যাস বানালো ঠিক আছে এটা H2 প্লাস I2 গিভস ইউ 2HI গ্যাস ইয়া ভালকে সোয়া রিঅ্যাক্ট্যান্ট এন্ড প্রোডাক্ট বোথ আর ইন সেম স্টেট অফ ম্যাটার সেম গ্যাস ফেজ সো এনেকুৱা যদি অকল কৰিয়া গ্যাস ফেজ বা অকল কৰিয়া একুয়াস ফেজ থাকে তেনেকুৱা যদি ইকুইলিব্রিয়াম থাকে আমি হেতু কি বুলি কওঁ হোমোজিনিয়াস মানে সেম ফেজ অফ ম্যাটার যদি ইকুইলিব্রিয়ামত গোটে রিঅ্যাক্টেড কোট কোট থাকিব লাগিব ইন বোথ রিঅ্যাক্টেন্ট এন্ড প্রোডাক্টস ইন বোথ রিঅ্যাক্টেন্ট এন্ড প্রোডাক্টস ঠিক আছে তো এনেকুৱা যদি ঘটনা হয় কেতিয়াবা
ঠিক আছে তেতিয়া আমি হেতু কি ধৰণৰ ইকুইলিব্ৰিয়াম বুলি কম হোমোজিনিয়াস ইকুইলিব্ৰিয়াম ঠিক আছে লেটস মুভ টু দ্য নেক্সট ওয়ান ইকুইলিব্ৰিয়াম কনসেপ্ট ইন গ্যাসিয়াস সিস্টেমস মই অলৰেডি কৈছো কথাটো ইট ইজ নাথিং বাট কে পি হুইচ ইজ ইকুৱেলস টু কে সি আৰ টি টু দ্য পাৱাৰ ডেল্টা এন জি ইট অলৰেডি আমি ডিসকাস কৰি দিয়া হ'ল বঢ়িয়াকৈ লেটস মুভ টু দ্য নেক্সট হেটেরোজেনাস ইকুইলিব্ৰিয়াম হেটেরোজেনাস ইকুইলিব্ৰিয়াম মানে রিয়্যাক্ট্যান্ট এন্ড প্রোডাক্ট রিয়্যাক্ট্যান্টস এন্ড প্রোডাক্টস আর ইন ডিফারেন্ট স্টেট অফ ম্যাটার ডিফারেন্ট স্টেট অফ ম্যাটার যেনে ফর এক্সাম্পল ক্যালসিয়াম কার্বনে দিল এটা একটা সলিড হয় এটা ইকুইলিব্রিয়াম ভাঙি দিল ইয়াত ক্যালসিয়াম অক্সাইড পালো উইচ ইজ আ সলিড এন্ড দেন কার্বন ডাইঅক্সাইড ভালকে চাবলে গম পালে তুমি বাবা গ্যাসও আছে সলিডও আছে মানে না বেলেগ বেলেগ রিয়েক্টেন্ট এন্ড প্রোডাক্টর ফেস বিলাক পাই আছে না এনেকুৱা ধরনের সিস্টেমক আমি কি বলি কম হেটেরোজেনাস ইকুইলিব্রিয়াম ওকে লেটস মুভ টু দ্য নেক্সট অ্যাপ্লিকেশনস অফ ইকুইলিব্রিয়াম কনসেপ্ট ইজ আ ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট অ্যাপ্লিকেশনস অর লগটো অ্যাপ্লিকেশনস অর লগটো আমি কিছু ইকুইলিব্রিয়াম কনসেপ্টর ইম্পর্টেন্ট এফেক্টস থাকিব First one is effect of catalyst. Now catalyst or effect ekabara ekara na thake because equilibrium constant thor kf by kb eta asle ratio mone ache na okor product by reactant er hoy kf by kb asle so catalyst e ki kore kf to ko borhabo kb to ko borhabo ultimately ba na hobe kf to ko komabo pare and then kb ko komai dibo pare যদি দুটাই রিয়্যাক্ট্যান্ট এন্ড প্রোডাক্ট বাড়ে বা দুটাই সরি দুটাই কে এফ কে বি বাড়ে বা দুটাই কে এফ কে বি কমে আলটিমেটলি এই রেশিও কি হয়ে যায় কনস্ট্যান্ট সো ক্যাটালিস্টর উপর ইয়ার কোনো এফেক্টস না থাকে সো আমি গম পাও যে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্টর ইয়ার উপর কোনো ইফেক্ট বা পিওর অ্যাপ্লিকেশন সবলে গেলে কোনো বস্তু না থাকে নেক্সট সেকেন্ড পার্ট ইজ সাপোজ মানে স্টয়চিওমেট্রিক অ্যাপ্লিকেশন স্টয়চিওমেট্রিক অ্যাপ্লিকেশন সব কি হয় সাপোজ মই H2 গ্যাস প্লাস I2 গ্যাস ইকুইলিব্রিয়াম সিম্বল দি দিলো টু HI গ্যাস ইয়াত যে মই এইটো সিম্বল দিলো তেতিয়া মনত রাখিবা স্টয়চিওমেট্রিক অ্যাপ্লিকেশন গুলো আমি কেনেকে বনাও যে এইটো বুঝতে বলে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট তোমার 10 আছে এই ইকুয়েশন বলে মাল্টিপ্লাই করে দিলো 2 দি তেতিয়া কি হব দেখা 2H2 গ্যাস প্লাস 2I2 গ্যাস কি দিব আমার 4HI দিব না নাই মাল্টিপ্লাই করে দিলে রিয়াকশন যদি হেতু করে দিয়া যায় তাহলে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট এটা যদি 1 ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট 2 ললো তো ইট উইল বি ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট 1 এর উপর 2 আই দিব কিমান দিন মনত রাখিবা বস্তুটো কি হেৰি মাল্টিপ্লাই কৰিছে ইয়া মাল্টিপ্লাই কি হেৰি কৰিছে 2 দি সো ইয়া পাৱাৰত কি আহি যাব 2 ইজ ইট ক্লিয়ার যোনটো ফ্যাক্টৰ দি মাল্টিপ্লাই কৰিবা হেতু ওপৰ পাৱাৰত আহি যায় ঠিক তেনেকে যদি মই ডিভাইড কৰো 2 দি এটা রিয়াকশন করে কো হয় হাফ অফ H2 প্লাস হাফ অফ I2 ইকুইলিব্রিয়াম HI তো ইকুইলিব্রিয়াম নাম্বার 3 ইজ কে ইকুইলিব্রিয়াম টু দি পাওয়ার হাফ আই যাব কিও আচ্ছা ডিভাইড বাই 2 মানে কি মাল্টিপ্লাই বাই হাফ ইয়াত তুমি ডিভাইড বাই 2 করি আছা বা মাল্টিপ্লাই বাই হাফ করি আছা কথাটো একে নহয় জানো যদি মই কিবা এটা বস্তু এক্স এৰে ডিভাইড কৰো তাৰ মানে আমি হেতু কি হেৰে মাল্টিপ্লাই কৰি আছো 1 বাই এক্স সো দেটছ ৱাই আমি পাৱাৰ কিমান আহিব 1 বাই এক্স মানে স্কুৱেৰ ৰুট অফ 10 আৰু সেই ইকুৱেশ্যনটো যদি মই ৰিভাৰ্ছ কৰি দেখাওঁ তেতিয়া 2 এইচ আই গিভছ ইকুইলিব্ৰিয়াম এইচ টু প্লাছ আই টু তো এই ইকুইলিব্ৰিয়াম কনষ্টেণ্ট নাম্বাৰ 4 উইল বি ইকুৱেলছ টু 1 বাই ইকুইলিব্ৰিয়াম কনষ্টেণ্ট 1 তাৰমানে আনচাৰ কিমান আহিব 1 বাই 10 ইয়া জানেন 10 স্কোয়ার আহিলে আনসার কি পালি এতেন 100 সো প্র্যাকটিক্যালি ইয়া 1 বাই 10 কিও পালি রিভার্স করে দিলে প্রোডাক্টস বিকাম রিয়্যাক্টেন্স এন্ড রিয়্যাক্টেন্স বিকাম প্রোডাক্ট কে রিজন টু কারণে আমি গম পাও যে রিভার্স করে দিলে আনসার টু 1 বাই 10 বা রিসিপ্রোকেট হয়ে যায় ক্লিয়ার নেক্সট প্রেডিক্টিং দ্য এক্সটেন্ট অফ দ্য রিয়াকশন আমি এটা রিয়াকশন কিমান দূর যাব না যাব আমি কেনেকে গম পাও ওটার পরীক্ষা ডাইরেক্টলি করিব পারে যে যদি ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট যদি ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট 10 টু দি পাওয়ার 3 আর 10 টু দি পাওয়ার মাইনাস 3 মাজত আছে যদি ভ্যালু কেটা মাজত আছে দেন ইট ইজ ইন ইকুইলিব্রিয়াম ইকুইলিব্রিয়াম
যদি ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট 10 টু দি পাওয়ার 3 কে বেশি হয়ে গেছে মানে কি হবে তার মানে প্রোডাক্ট বাই রিঅ্যাক্ট্যান্ট ইজ ভেরি ভেরি গ্রেটার দ্যান 10 টু পাওয়ার 3 মানে যেন এনেকুৱা হব যে এটা রিঅ্যাক্ট্যান্ট আছে আর কোনো প্রোডাক্ট আছে হাজার বা হাজার কে বেশি তেতিয়া আমি এটা কম যে দ্য রিঅ্যাকশন অফ প্রোডাক্টস আর টু মাচ প্রোডাক্টস আর হিউজ প্রোডাক্টস বহুত বেশি হয়ে গেলে কি হব রিঅ্যাকশন ইজ কমপ্লিটেড Clear? Next, if equilibrium constant is less than 10 to the power minus 3, term and a key about equilibrium constant is less by 1 by 1000. The yakyo kom hoy, term and products by reactant or ratio to 1 by 1000 ut goy kom hoy jay. Term and a key reactant bohut bishi hai, sir, product hai. So, term and a yakyo about reactants are huge. Or in a situation of ami gom pam, the reaction has not started. Clear? So, jodi 10 to power minus 3 ke kom hoy, reaction start ho nai, 10 to power 3 ke mane beshi ho jay, then definitely reaction to khomapto hoyse. Ito so ami mane calculation of equilibrium concentration ke ni koribo jam. Agar topic khini to bujibala jabo loge, jekhini ami korilu. Acha ইকুইলিব্রিয়াম কনসেন্ট্রেশনৰ যিখিনি মানে কেলকুলেশ্যন যে আমি ইকুইলিব্ৰিয়াম কনসেন্ট্রেশন কৰিম কেনেকৈ কৰিম তুমি চাই লওঁ লেটছ হ্যাভ এ চেক এট দিছ পাৰ্টিকুলাৰ পইণ্ট সপোজ মই তোমাক পৰীক্ষাত এনেকৈ দিলোঁ PCl5 আছে আৰু এইটো ভাঙি গৈছে PCl3 লৈ আৰু Cl2 লৈ ভাঙি দিলোঁ মই ইয়াত A ড্যাশ ড্যাশ ষ্টাৰ্টিং আৰু ইনিচিয়েল মোল লৈ ইনিচিয়েল মোল লৈ A ড্যাশ ড্যাশ দিলোঁ ইয়াৰ পৰা বোলে ডিছ'চিয়েট হৈছে ডিছ'চিয়েট কোন হ'ব সেইটো চাব লাগিল ডিছ'চিয়েট কোন হৈছে ডিছ'চিয়েট কোনটো হ'ব ৰিয়েক্টেণ্ট হ'ব এই পাৰ্টখিনি বেলেগ এই পাৰ্টখিনি বেলেগ সদায় মনত ৰাখিব ঠিক আছে কিয় এইটো ৰিয়েক্টেণ্ট ছেকশ্যন এটা প্ৰডাক্ট ছেকশ্যন গতিকে এক্স ভাঙিছে ফৰ্ম কোনটো হ'ব ফৰ্ম আকৌ তোমাৰ এই পাৰ্টটোৱে হ'ব এক্স আৰু এক্স ফৰ্ম হ'ব ছাবট্ৰেক্ট কৰি দিলে কিমান আছিল এ ভাঙিছে কিমান এক্স বাচি কিমান থাকিব ই মাইনাছ এক্স ইয়াত কিমান আছিল জিৰ' কিমান ফৰ্ম কৰিছে এক্স তো এক্স বাচি থাকিব ইকুইলিব্রিয়াম এর এক্স না যেহেতু এটা একটা কমপ্লিটলি ইকুইলিব্রিয়াম একটা ক্লোজ ভেসেল অফ করা যায় তো এই ক্লোজ ভেসেল টু আমরা ভলিউম রইলাম তি তো ইয়ারে যদি আমরা কেসি খুদি পড় যাও এক্সপ্রেশন কেন হবে নাথিং বাট হোয়াট বেসিক গো নয় ইট ইজ নাথিং বাট প্রোডাক্টস রিঅ্যাকশন প্রোডাক্টস কনসেন্ট্রেশন বাই রিঅ্যাক্টিং কনসেন্ট্রেশন দে এটা কেসি আমি কি লিখিম প্রোডাক্ট মানে PCl3 বাই Cl2 ডিভাইডেড বাই PCl5 এটা PCl3 টু ললো PCl3 টু তোমার x আছে কিন্তু এক্স টু মোল হয় আমি তাক ভলিউমটোকে ডিভাইড কৰিম ভলিউমটো কিমান ভি সো এক্স বাই ভি ইনটু এক্স বাই ভি বাই এ মাইনাস এক্স বাই ভি এ মাইনাস এক্স কিয় হল এ মাইনাস এক্স ইজ দ্য ভলিউম নাম্বার অফ মোলস অফ ওয়াট পিসিএল ফাইভ তো এইটো কৰাৰ পিছত ভি এ ভি কাট খাই গল এণ্ড ইউল গেট এন এক্সপ্ৰেশন এক্স স্কোয়াৰ ইন এক্স স্কোয়াৰ বাই এ মাইনাস এক্স ইনটু ভি এটা আমি এটা এক্সপ্ৰেশন ডিভাইড কৰি দিলোঁ So this is how we generally calculate equilibrium constant. I mean, it's completely equilibrium constant. To generate, বুঝি পালা? So পরীক্ষা করিলে তুমি এনেকুৱা কিবা দিব পারা যে derive the expression for PCl5 বা N2 plus CH2 gives you 2NH3 এটো দিব পারে চাই লবা বস্তুটো Next up, relationship between equilibrium constant K, reaction coefficient Q and Gibbs energy G. এই ডিরাইভেশনটো তোমাৰ পৰীক্ষাত বা কোর্সত নাই বাট স্টিল ডেল্টা জি ইকুৱেলস টু ডেল্টা জি নট প্লাস 2.303 আর টি লগ অফ কিউ হয় নাও হোয়াট ইজ কিউ কিউ ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ফর্মুলা কিউ ইজ নাথিং বাট ইট ইজ নোন অ্যাজ রিঅ্যাকশন কোশেন্ট এটো কি বুলি কয় রিঅ্যাকশন কোশেন্ট বুলি কয় এই রিঅ্যাকশন কোশেন্ট টু নাথিং বাট প্রোডাক্টস কনসেন্ট্রেশন বাই রিঅ্যাক্ট্যান্ট কনসেন্ট্রেশন হয় বাট এট এনি কন্ডিশন ইকুইলিব্রিয়ামটো হ'ব পাৰে ষ্টাৰ্টিঙতো হ'ব পাৰে ফাইনেলতো হ'ব পাৰে নাও এট ইকুইলিব্রিয়াম আমি জানো ডেল্টা জি ভেলুটো কিমান হয় জিৰ' এইটোতো আমি থাৰ্মোডাইনামিক্সৰে পাইছোঁ ইয়াত যদি জিৰ' বহাই দিওঁ মই তেতিয়া কি হ'ব জিৰ' ইজ ইকুৱেলছ টু ডেল্টা জি নট প্লাছ 2.303 আৰ টি লগ অফ এতিয়া মই ইয়াত কি লিখিম ইকুইলিব্রিয়াম কনষ্টেণ্ট লিখিম কিউ জেগাত মই কি বহাই দিলোঁ ইকুইলিব্রিয়াম কনষ্টেণ্ট কিয় ডেল্টা জিটো মই জিৰ' মানি ললো মানে মই এইটো মানি লৈছো কি ইকুইলিব্রিয়ামত মই আহি পালো এতিয়া দিস উইল বি ডেল্টা জি নট ইজ ইকুৱেলছ টু মাইনাছ 2.303 আৰ টি
log of equilibrium constant. Very simple, important formula. পরীক্ষা করিব পারে find the relationship তো তুমি directly এখানে লিখিলে দুই মার্ক কমপ্লিটলি পাই যাবা তোমার relationship তো establish হয়ে গেল. Next topic is factors affecting equilibrium. Now equilibrium of affect করা factors বলা কি কি আছে? There are various factors equilibrium যোনে affect করে. First point we will be discussing this by a very important principle which is known as Le-Chatelier's principle. Le-Chatelier's principle. এটো কিন্তু পরীক্ষা আহা chance তো বেশি. দেই Le-Chatelier's principle. If a system is in equilibrium, এর definition পরীক্ষা নেগে লিখিলো আমার marks. If a system is in equilibrium, মানে যদি এনেকুৱা এটা system আছে যিটো equilibrium ত চলি আছে, and there is a change in concentration, বা temperature, বা pressure. বা ক্যাথালিস্ট বা অর এডিশন অফ ইনার গ্যাস অর এডিশন অফ ইনার গ্যাস দেন দ্য ইকুইলিব্রিয়াম উইল রিঅ্যাডজাস্ট ইটসেলফ দেন দ্য ইকুইলিব্রিয়াম উইল রিঅ্যাডজাস্ট ইটসেলফ তার মানে যদি এগুলো তুমি পরীক্ষার ডেফিনেশন হে লিখিবা ন বাট মই এটা কথা ক'ব বিচাৰিছো যদি তোমাৰ ইকুইলিব্ৰিয়ামটো এনেকুৱা হয় যে ছিষ্টেম এটা আছে সেইটো ইকুইলিব্ৰিয়ামত চলি আছে এণ্ড চাডেনলি টেম্পাৰেচাৰ চেঞ্জ কৰি দিছো কনচেনট্ৰেচন চেঞ্জ কৰি দিছো প্ৰেচাৰ চেঞ্জ কৰি দিছো নতুন ইনাৰ গেছ এড কৰিছো তেতিয়া এই ছিষ্টেমটো ইকুইলিব্ৰিয়ামত আমাক ৰিএডজাষ্ট কৰি ল'ব যাতে আকৌ ইকুইলিব্ৰিয়ামটো মেইনটেইন হয় তাৰমানে যদি তুমি ইকুইলিব্ৰিয়ামক ডিষ্টাৰ্ব কৰিব বিচাৰা ডিষ্টাৰ্ব কৰিব পাৰা কিন্তু ডিষ্টাৰ্বেঞ্চ কৰাৰ পাছত আল্টিমেটলি কি হ'ব সি নিজকে ঠিক ঠাক কৰি ল'ব দেট ইজ দ্য পাৱাৰ অফ ইয়াৰ Le-Chatelier's principle. তার কারণে এফেক্টস বিলাক আমি চাও ফার্স্ট আমি চাব গৈছো দ্যাট ইজ ইয়ার ইফেক্ট অফ কনসেন্ট্রেশন চেঞ্জ তো নাম্বার ওয়ান আমি কনসেন্ট্রেশন চেঞ্জ হলে কেনে কথা চাবা মই তাই রিয়াকশন গৈছো রিয়াক্টেন্ট আর গোস টু বি এ টু সিস্টেম তোমার ইকুইলিব্রিয়াম আছে তো ইয়ার ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট কি হবো প্রোডাক্ট বাই রিয়াক্টেন্ট ঠিক আছে এটা সাপোজ মই কলো ইফ রিয়াক্টেন্ট বঢ়াই দিয়া যদি তুমি বঢ়ালা এটা তুমি বঢ়াইছা রিয়াক্টেন্ট বঢ়াইছে তেতিয়া কি হবো ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট তো কনস্ট্যান্ট থাকিব লাগিব হয়নে ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট অফ ভ্যালু বদলিব নেকি নো দিস ইজ কনস্ট্যান্ট এটা বদলি থাকিব নোৱাৰে এটা কনস্ট্যান্ট হয় যদি হঠাৎ তুমি বোলে রিয়াক্টেন্ট বঢ়াই দিলা ঠিক কি হব লাগিব সো প্রোডাক্ট মাস্ট ইনক্রিজ এটো মই গুলৰ ভিতৰত ধৈছো যাতে তুমি এইটো মনত ৰখা যে প্ৰডাক্টটো বাঢ়িবই লাগিব কেতিয়া বাঢ়িব লাগিব যদি রিয়াক্টেন্টৰ তুমি পৰিমাণটো বঢ়াই দিয়া যদি রিয়াক্টেন্টৰ পৰিমাণটো বঢ়াই দিয়া তেতিয়া প্ৰডাক্ট বাঢ়িব লাগিব আৰু প্ৰডাক্ট কেনেকে বাঢ়ে এনেকে গলে প্ৰডাক্ট বাঢ়িব নে এনেকে রাইট হ্যান্ড সাইডে গেলে প্রোডাক্ট বাড়িব সো আমার কি রিয়াকশন যাব এটা ফরওয়ার্ড রিয়াকশন উইল টেক প্লেস ফরওয়ার্ড রিয়াকশন ঠিক আছে সেকেন্ড বস্তু মই ইউজ করো এটা ফার্স্ট কন্ডিশন হলো সেকেন্ড কন্ডিশন হলো ইফ রিয়াক্টেন্ট ইজ ডিক্রিজড সো প্রোডাক্ট মাস্ট অলসো ডিক্রিজ কারণ রেশিও তো আলটিমেটলি কি হবে লাগবে কনস্ট্যান্ট হবে লাগবে তেতিয়া কি হবে প্রোডাক্ট কমিব কেন প্রোডাক্ট এনেকে গেলে বাড়িলে এনেকে গেলে কি হব কমিব So what reaction will take place? That is backward reaction will take place. Backward reaction will be ঠিক আছে? Next, third. Product যদি বহে গিয়া তেতিয়া কি হবিব reactant must increase. Reactant কেনে কে বাড়ে? আকো backward reactions. Backward reactions will be And fourth. প্রোডাক্ট মাস ডিক্রিজ যদি তুমি প্রোডাক্ট ডিক্রিজ করিলা তাহলে রিয়াক্টেন্ট কমিব লাগিব আর রিয়াক্টেন্ট কেনে কমে রিয়াক্টেন্ট এনেকে এনেকে গলে রিয়াক্টেন্ট বাড়ে আর এনেকে গলে রিয়াক্টেন্টও কমিব তাহলে কি রিয়াকশন চলিব ফরওয়ার্ড রিয়াকশন চলিব সো এখানে একটা মিশন থাকে তোমার যদি কনসেন্ট্রেশন চেঞ্জ করা যায় যদি প্রোডাক্ট বাড়াও তাহলে রিয়াক্টেন্ট বাড়াব লাগিব ব্যাকওয়ার্ড প্রোডাক্ট কমাও তাহলে রিয়াক্টেন্ট কমাব লাগিব ফরওয়ার্ড রিয়াক্টেন্ট বাড়াও তো প্রোডাক্ট বাড়াব লাগিব ফরওয়ার্ড রিয়াক্টেন্ট কমাও তো প্রোডাক্ট কমাব লাগিব ব্যাকওয়ার্ড সেকেন্ড ইফেক্ট ইফেক্ট অন দ্য প্রেসার চেঞ্জ প্রেসার অফ বডি ইন্টারেস্টিং বস্তু ফার্স্ট আছে ডেল্টা এন জি ইকুয়াল টু জিরো এটা ইকুয়েশন লো এক্স টু গ্যাস প্লাস আই টু গ্যাস গিভস ইউ ইকুইলিব্রিয়াম টু এইচ আই উইচ ইজ আ গ্যাস নাও ইয়াত ডেল্টা এন জি কিমান ইয়াতে দুই মোল এপিনে দুই মোল আছে ডেল্টা এন জি জিরো নাও প্রেসার বঢ়ালে কি হব লাগিব লাস্ট নম্বর মোস্ট এট লাস্ট কমিব লাগিব
প্রেসার বাড়ালে নাম্বার মোলস কি বলে কমিব বলে কোন দিনে কমিব দুইৰ মোলৰ পৰা দুইৰ মোল গলে কমিব নে দুইৰ মোলৰ পৰা দুই মোল গলে কমিব কোন পিনে কোন কমে সো দ্যাট উইল বি নো ইফেক্ট মানে যদি প্রেসার বুলবা যায় এনেকুৱা এটা রিয়েকশন হয় যদি ডেল্টা এন জিরো দেন দ্যাট ইজ নো ইফেক্ট কিন্তু সেই কন্ডিশনটো যদি মই ডেল্টা এন পজিটিভ লগাই দিওঁ ওকে ডেল্টা এন মই পজিটিভ লগাই দিওঁ ফর এন এক্সাম্পল মই পিসিএল ফাইভ গ্যাস গলো আর মই ইয়াত পিসিএল থ্রি ললো গ্যাস ইয়াত সিএল টু গ্যাস গলো তেতিয়া কি হব লাগিব ইয়াতে ওয়ান মোল আছে ইয়াতে টু মোলস আছে ইয়াত প্রেসার বাড়াইলে কি হব নাম্বার অফ মোলস কমিব লাগিব কোন পিনে কমিব ওয়ানৰ পৰা টু গলে কমিব নে টুৰ পৰা ওয়ান গলে কমিব টুৰ পৰা ওয়ান গলে কমিব এইটো কি হব ব্যাকওয়ার্ড রিয়াকশনস ব্যাকওয়ার্ড রিয়াকশন ঠিক আছে দেন ডেল্টা এন ইজ গোসে নেগেটিভ এন টু গ্যাস প্লাস থ্রি এইচ টু গ্যাস ইকুইলিব্রিয়াম টু এন এইচ থ্রি গ্যাস হল রিয়াকশনটো পিনে চাৰি মোল আছে প্রোডাক্টৰ পিনে দুই মোল আছে এতিয়া যদি প্রেসার বাড়াই দিয়া যায় তেতিয়া নাম্বার অফ মোলস আলটিমেটলি কি হব লাগিব কমিব লাগিল নাম্বার অফ মোলস কেনেকৈ কমিব টু প্লাস ফোর না ফোর বা টু ফোর বা টু তাহলে কি রিয়াকশন চলিব ফরওয়ার্ড রিয়াকশন ক্লিয়ার সো ডেল্টা এনার্জি পজিটিভ নেগেটিভ জিরো এখানে আমি বুঝি পালো নেক্সট থার্ড ইজ ইন এডিশন ইফেক্ট অফ এডিশন অফ ইনার্ট গ্যাস ইনার্ট গ্যাস অ্যাড করলে কেনেকুৱা হব তো ইনার্ট গ্যাস যদি আমি অ্যাড করো প্রথম তো মনে রাখবা এই কনস্ট্যান্ট ভলিউম অ্যাড করব পারো আমি এন্ড কনস্ট্যান্ট প্রেসার যদি কনস্ট্যান্ট ভলিউম ইউজ করো দেন দ্যার ইজ নো ইফেক্ট কিয় ইফেক্ট নহয় এনে সাধারণত একটা গ্যাস যদি আমি অ্যাড করো একটা বিঘটনে ভলিউমটা বাড়ি লাগে বা যদি ভলিউমটা কনস্ট্যান্ট হয় তো কোনো এফেক্টে নহব সেখানে আমি কোথ চাব লাগবে এট কনস্ট্যান্ট প্রেসার তাতেও একটা কথা আছে যদি ডেল্টা এন জিরো হয় তেতিয়াও তোমার ইফেক্ট না থাকবে কিয় এনে ভলিউম মারিলে নাম্বার অফ মোলস কি হব লাগে কমিব লাগে অ্যাডজাস্টমেন্টের কারণে কমিব লাগবে কিন্তু কমিব মেলিব তো ইয়াত নোৱাৰে ডেল্টা এন জিরো তো কারণে দের ইজ নো ইফেক্ট নাও সেকেন্ড কন্ডিশন ইজ দ্যাট ডেল্টা এন পজিটিভ লো এক্সাম্পল স্বরূপে পিসিএল ফাইভ গ্যাস গিভস ইউ পিসিএল থ্রি গ্যাস প্লাস সিএল টু গ্যাস এটা ভালকে চাবা ইয়াত ওয়ান মোল আছে প্রোডাক্টর ওয়ান প্লাস ওয়ান টু মোল আছে ইয়াত যদি মই এটা জেনন রেডন নিয়ন এইবিলাক সব ঢালি দিওঁ তে ভলিউমটো বাঢ়ি গল মানে নাম্বার অফ মোলস কমিব লাগিল কোন পেনে কমিব ওয়ানৰ পৰা টু নে টুৰ পৰা ওয়ান টুৰ পৰা ওয়ান কমিব তাৰ মানে কি রিয়েকশন চলিব ব্যাকওয়ার্ড রিয়েকশন চলিব ঠিক আছে এইটো ক্লিয়ার আৰু থাৰ্ড কন্ডিশন কেনেকুৱা হ'ব পাৰে যদি ডেল্টা এন জিটো তোমাৰ নিগেটিভ হৈ যায় ডেল্টা এন জি নিগেটিভ হ'লে কি হ'ব এন টু গ্যাস প্লাস থ্রি এইচ টু গ্যাস ইকুইলিব্রিয়াম টু অ্যামোনিয়া গ্যাস এটা কেনেকুৱা হ'ব টোটালত কিমান আছে ফোর মোলস এইটো কিমান আছে টু মোলস ইয়াত যদি ভলিউম বঢ়োৱা যায় যদি মই ইয়াত যদি নিয়ন গ্যাস ঢালি দিওঁ এডিশন কৰোঁ নতুন গ্যাস হয় না তো ভলিউম বাঢ়ি যাব তাৰ কাৰণে নাম্বাৰ মোলস কমিব লাগে কেনেকৈ কমিব ফরওয়ার্ড রিয়েকশন ব্যাকওয়ার্ড রিয়েকশন এইটো ফরওয়ার্ড রিয়েকশন চলিব ক্লিয়ার সো ইউ ক্যান ইউজ ইন দিস পার্টিকুলার কন্ডিশনস অফ দ্য এডিশন অফ ইনার্ট গ্যাস নেক্সট ইফেক্ট অফ টেম্পারেচার সেন্স টেম্পারেচার সেন্স তো জানা দরকার তো এই পাঁচটা পয়েন্ট আহিব পারে দেই লিখছে দিলে স্পেসিফিক মোক লাগি আছে সো নাম্বার এ আমি এন্ডোথার্মিক রিয়েকশন চলিছো এন্ডোথার্মিক রিয়েকশন যেটা আমি কেনেকে ইউজ করি এন্ডোথার্মিক মানে কি হয় রিয়াক্টেন্ট প্লাস হিট গিভস ইউ প্রোডাক্ট সাপোজ এনেকুৱা সিচুয়েশন হয় আমি টেম্পারেচার বহাই দিলো তো নিশ্চয় হিট টু কি হব বাড়ি যাব হিট বাড়িলে মানে কি রিয়াক্টেন্ট সেকশন তো বাড়ি গেছে কারেক্ট তো কি বাড়িব লাগিব এটু বহাই দিলে না তুমি তুমি যদি ডিস্টার্ব করেছা এই ঠিকঠাক করিব প্রোডাক্ট বাড়িব লাগিব আর প্রোডাক্ট কেনেকে বাড়ে ফরওয়ার্ড রিয়েকশন নেক্সট এক্সোথার্মিক রিয়াক্টেন্ট গিভস ইউ প্রোডাক্ট প্লাস হিট
तो इन दिस पर्टिकुलर कंडीशन रिएक्शन गिव्स यू प्रोडक्ट प्लस हीट जो भी है टेम्परेचर बहालो हीट बहिल प्रोडक्ट बहि जाबो रिएक्शन बहि बोलेबो तो की होबो बैकवर्ड रिएक्शंस क्लियर सो इट्स क्वाइट इजीली डन फॉर दिस पर्टिकुलर पार्ट एंड द नेक्स्ट वन इज इफेक्ट ऑफ कैटलिस्ट नाउ कैटलिस्ट देयर इज नो इफेक्ट देयर इज नो इफेक्ट क्यों इफेक्ट ना है कारण कैटलिस्ट है Equilibrium constant to change for you. No, there is no change in value. No change in value. Clear? So this is the main ideology. I'm going to put it beside the effect of the catalyst and all things. Clear? So if I make the question jump, questions can be some software, my main formula can be defined. The following concentrations were obtained for the formation of ammonia from nitrogen and hydrogen at equilibrium. This much. Again, I'm an equilibrium. Concentration as calculate the equilibrium constant fine amar nitrogen and hydrogen formation of ammonia tamne n2 gas plus 3 h2 gas equilibrium to ammonia gas clear etu dite hobo jate koise ki equilibrium concentration diya hoyse so equilibrium constant will be ammonia square by n2 and hydrogen over k over q so ammonia over square mile মানে ammonia কি মানে 1.2 1.2 into 10 to the power minus 2 into square হইব hydrogen আছে 3 into the minus 2 whole cube and then nitrogen will be 1.5 into 10 to the power minus 2 jito value hobo calculate koriba very simple e question to likhiba balance chemical reaction likhiba bina balance to tumar kintu equilibrium constant answer ulabo mane next at equilibrium constant at equilibrium the concentration of n2 o2 and no are sealed in a vessel what will be the value of kc again equilibrium constants concentrations of n2 o2 and no dise according to the reaction kc ki hobo nothing but no square hoile by o2 aru n2 no concentration is na dise keba 2.8 into 10 to the power minus 3 whole square o2 concentration keba dise 4.2 into 10 to the power minus 3 aru n2 value keba dise n2 value dise tumar 3 into 10 to the power minus 3 वैल्यू करना बहावा आंसर सॉल्ट क्वाइट इजीली डन दिस सुपर इंग्लिश पॉइंट जस्ट वैल्यू टू कंसंट्रेशन टू लोगर बहाई दिले हुई थी क्लियर लेट्स गो टू द नेक्स्ट वन द वैल्यू ऑफ केसी इक्वल्स टू 4.24 ओके तुम अगर द वैल्यू दिस है केसी फाइन एट 800 केल्विन टेंपरेचर टू दिस है रिएक्शन का भी दिस है कार्बन मोनोऑक्साइड प्लस वाटर गिव्स यू कार्बन डाइऑक्साइड एंड हाइड्रोजन कैलकुलेट इक्विलिब्रियम कंसंट्रेशन ऑफ CO2 H2 CO एंड H2O एट 800 केल्विन इफ ओनली CO एंड H2 आर प्रेजेंट इनिशियली starting with CO or H2 was initially at 0.1 molarity okay so carbon monoxide gas plus water gas it will have equilibrium divo CO2 gas plus H2 gas theek ase eta apke sathe kelo ase je kc value bhi ase okay fine to kc expression ki hobo CO2 into H2 by CO and water water ke only liquid nahi no gas this hai to gas la milo baba now starting on concentration at 800 kelvin fine you are understanding that my question is now the kc is at 4.24 this is 800 kelvin it is 0.1 molar starting on question so it was starting on 0.1 molar it was 0.1 molar it was dash and dash so 0.1 minus x hobo it was 0.1 minus x hobo xx komi jabo it ki form korbo x or x form korbo ए वैल्यू का इक्विलिब्रियम ऑफ थिंग वैल्यू का बहुत x स्क्वायर बाय 0.1 माइनस x होल स्क्वायर व्हिच इज इक्वल टू kc kc वैल्यू की होबो तुम्हारा 4.24 ठीक है सर x और वैल्यू की बार पाबा के x और वैल्यू करे यार भाई दिबा यू विल गेट द इक्विलिब्रियम कंसंट्रेशंस इज इट क्लियर वेरी इजी क्वेश्चन टू सॉल्व आउट एकदम हंटेड जस्ट x और वैल्यू को भाई लेवल लेट्स मूव टू द नेक्स्ट क्वेश्चन नाउ
For the equilibrium 2NOCl plus gives you a 2NO plus Cl2, the value of the equilibrium constant diya hai, calculate the Kp. Now, ami jano Kp is equals to Kc Rt to the power delta Ng. Ami jano? To Kc. To Kp equal to Kc Rt to the power delta Ng. Kc value ki bana se? 3.75 into 10 to the power minus 6. ओके नेक्स्ट আছে তোমার কেপি লাগে আর আর মানে হল তোমার 0.08 টেম্পারেচার ইজ 1069 টু দি পাওয়ার ডেল্টা এনজি না এই ইকুয়েশন তো মনে রাখ ডেল্টা এনজি কি মানে ডেল্টা এনজি মানে কি আসলে প্রোডাক্ট মাইনাস রিঅ্যাক্ট সরি গ্যাস প্রোডাক্ট মাইনাস গ্যাস রিঅ্যাক্ট 2 প্লাস 1 3 মোলস ইয়া 2 মোলস তোমার ডেল্টা এনজি ভ্যালু কি হবে 3 মাইনাস 2 দ্যাট ইজ 1 নাও পুটিং দ্য ভ্যালু Kp is equals to 3.75 into 10 to the power minus 6 into 0.08 into 1069. Whatever the value is, solve it. Is it clear? So this is the answer for your Kp. Next, the value of Kp for the reaction CO2 plus C gives you 2CO is this much. Okay, BDRC. If initially partial pressure of If initially the partial pressure of CO2 is 0.48 bars and partial pressure of CO is 0 bars, meaning starting on CO 9 and pure graphite is present, calculate the equilibrium partial pressures of CO and CO2. CO2 gas plus carbon, which is a solid graphite, gives you 2CO, which is a gas. So, starting on the Kp value is Kp value is 3. Okay, 3.0. Anyways, Kp expression ki hoga partial pressure of CO whole square by partial pressure of CO2. This is equals to 3. It is just like a partial pressure of CO and partial pressure of CO2. Now, starting out at 0.48 bar, believe yourself. So this is 0.48 dash dash. It will be used in the whole way. In fact, this is not used. Kyo use no hai? It's a solid organ. I'm used karna. This will be 0.48 minus x. এটো কি হবে টুয়াইস এক্স এটো বুঝি পাইছা নে কারণ এটাই তোমার দুটা বনাই আছে তো এক্স যদি ভাঙে 0.48 পর যদি এক্স ভাঙে তো কি মান বনাব 2x বনাব ওকে তো এটা পুট ইন দা ভ্যালু নাও 3 ইজ ইকুয়ালস টু পিসিও সিও মানে কি আছে এটো 2x হোল স্কয়ার বাই 0.48 মাইনাস x টেকনিক্যালি 1.44 মাইনাস 3x ইজ ইকুয়ালস টু 4x square. The quadratic equation solve kodi ba aur duniya ke value bela poha ba har marks bela paple enjoy kodi ba. Thik hai sir? This is how you solve the question. Next, the value of Kc for the reaction 2A gives you this much. Okay, fine. So, A to equation of 2A is jama equilibrium hai B plus C lo hai. Yara Kc value diya ko isse. Kya maan dise Kc value? 2 into 10 to the power minus 3. At a given time, the composition of the reaction is A equal to B equal to C, 3 into the power minus 10. Mane kuti kada common hoy. In which direction will it prove? Achha, ito important, interesting question ki hoy, tuma Kc value dije. Kosi ke ta homoy, A tinta concentration homan are 3 into the power minus 4. Kuntu pina direction to zapo, reaction to. More interesting question hai bhaagya swa. Tuma kada equilibrium constant of value already dije. Tumi ki ulaba lagi kana Q. Q ki isle reaction quotient. ঠিক আছে রিঅ্যাকশন কোশ্চেন্ট তো রিঅ্যাকশন কোশ্চেন্ট কেনে গেলে প্রোডাক্ট বাই রিঅ্যাক্ট্যান্ট থাকে বাট ইট ইজ এট এনি টাইম বাই এনি কনসেপশন মো কোশ্চেন সো প্রোডাক্ট কোন আছে প্রোডাক্ট আছে বি আর সি ঠিক আছে তুমি বি লিখি দাও কিন্তু সি লিখি দাও বাই আর আর মানে রিঅ্যাক্ট্যান্ট এ এটা স্কয়ার তো ইয়ারে কি কইছে কি এই তিনটার কনসেপশন সমান আলটিমেটলি যদি কাটি দিয়া এই তিনটা যদি সমান হয় তাহলে 1 পাবা তাহলে কিউ এর ভ্যালু কি আছে 1 আর ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট ভ্যালু 2 ইনটু মাইনাস 3 এটা আমি গম পাবো কি সিন্স রিঅ্যাকশন কোশ্চেন্ট ইজ গ্রেটার দ্যান ইকুইলিব্রিয়াম কনস্ট্যান্ট ঠিক আছে তাহলে হলে আমার একটা কি রিঅ্যাকশন যাব ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন যাব যদি আকো যদি কোশ্চেন এরকম হয় তখন কি কিউ ইজ গ্রেটার দ্যান কেসি সরি কিউ ইজ লেস দ্যান কেসি তাহলে এটা ফরওয়ার্ড রিঅ্যাকশন বলা যায় আর যদি কিউ ইকুয়াল টু কেসি ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড নগরাদন বিন্দাস কো ডাইনামিক ইকুইলিব্রিয়াম চলি থাকিলে ক্লিয়ার
Very important question. You can check out this particular pattern. Okay, next. 13.848 grams of N2O4 was placed in a 1 liter vessel. माने यार N2O4 दिसे, तारे उसमें भी दिसे. और ये तो 1 liter vessel और भीतर तो चले. तारे ये जो equilibrium तो कोई ऐसा है. ये equilibrium तो volume तो किमान हो, बिकट हो 1 liter. At 400 Kelvin, माने temperature is 400 Kelvin. And allowed to attain equilibrium. The total pressure at equilibrium, total pressure মানে ইয়ার আৰু ইয়াৰ অকল কৰিয়া নহয় ইয়াৰ আৰু ইয়াৰ যোগ কৰি টোটাল প্ৰেছাৰটো কিমান আছে 9.15 বাৰ ক্যালকুলেট কেসি কেপি এন্ড পাৰ্শিয়াল প্ৰেছাৰ সেট ইকুইলিব্ৰিয়াম ওকে ভাই উলাম তো আমাৰ ইকুৱেশ্বন কি হ'ল N2O4 এটো যে গ্যাস আছে এটো ভাঙি পলে আমাৰ কি বনাব 2NO2 বনাব যতটা গ্যাস আছে ক্লিয়ার নাও টোটাল প্ৰেছাৰ ইজ দিস মাচ আমি উলাম বাৰু स्टार्टिंग में हमें किमान प्रेशर मिला था तो हमें मास तो लाया तो मास ऑफ N2O4 हमें दिसे है किमान दिसे 13.8 ग्राम्स सो मैं नंबर ऑफ मोल्स ऑफ N2O4 ले लो प्रथम एटो काम तो 13.8 डिवाइडेड बाय मॉलिक्यूलर मास या मॉलिक्यूलर मास ऑफ 92 ठीक है सर सो 13.8 ग्राम्स ऑफ 92 भी डिवाइड कर दिलो मैं नंबर ऑफ मोल्स पर प्रैक्टिकली इट टू ऑलमोस्ट 1/7 মান হ'ব লাগে 37.91 হয় তো 0.8 হলে ধৰা মোটামুটি কিমান হ'ব লেটছ টেক ফৰ এম 0.14 মান মোলছ হ'ব ঠিক আছে স্টাৰ্টিং হ'ল 0.14 মোলছ ভলিউম ইজ 1 লিটাৰ তাৰমানে মোলারিটি বা কনসেন্ট্রেশন অফ N2O4 কিমান হ'ব কিমান আছে 0.14 বাই 1 ভলিউম 0.14 মোলারস পালা কোৱেশ্চন এটা সলভ কৰি এটো 0.14 মোলার এটো ড্যাশ এটো 0.14 মাইনাস x তো এটো কি মানে হ'ব 2x ঠিক আছে তো এটো আমি কি পাম কেসি বা এক্সপ্রেশন আমি পাম এটা কৈছে টোটাল প্রেসার ইজ দিস ওয়ান ওকে ফাইন কেনে কেনে কৰি মই আৰু এটা বস্তু ব্লেক কে দেখাব পাৰো যে 0.14 ৰ মোলার টক তুমি কি ল কনভার্ট কৰিব পাৰা তোমাৰ টেম্পারেচাৰ আছে এটো আছে তুমি পিভি কল এনআরটি ইউজ কৰিব পাৰিবা মানে যদি কৈছে তো পিভি কল এনআরটি ইউজ কৰা তো এই মাত্র মই কি পালো The pressure is equal to number of moles, 0.14 by volume 1 liters into 0.08 into pressure, temperature was 400. 400 Kelvin is lower than the temperature. So 0.14 into almost 32. So 32 into 14 into multiply by divide by 100 deep to make the value baba. It will make kiman value bam. Hetu ma jana dorkar ase. Thik ase. So we have to use systems. Ata ta kami use koru system. Okay. So it will roughly give 4.48 bar power. Pala. So it will car bar power. Pressure of what? N2O4. It will starting up. It will starting up pressure of N2O4. Ma TV kule na di convert kore dilo. Na koi bhai likhi dekha ho bolu mo idea. N2O4 breaks down. Break kore ba ki form kore ba? 2NO2. It will starting up pressure of tole likha kare ka ho 4.48 dash 4.48 minus x is equals to 2x. Total pressure इधर किमान बोली कुछ है? Equilibrium में total pressure तो किमान बोली कुछ है? 9.15 bar. Term माने 4.48 by the question 4.48 minus x plus 2x is equals to 9.15. So x और लो किमान आएगा 9.15 minus 4.48. ताला তো এর রাফলি কিমান পাবা ধরা 5 এর কল কম হবো মোটামুটি তোর 4.77 মানে 67 মানে यस 4.67 বারস সো প্রেসার অফ N2O4 কিমান থাকিলে এট ইকুইলিব্রিয়াম 4.48 মাইনাস x বেলো বেশি বলা নাই কম বলা মাইনাস x x ইকুয়ালস টু 4.67 ऐसे या 4.67 तो यार बात तो पासिंग पेशाब ऑफ N2O4 पापा और की पापा पासिंग पेशाब ऑफ NO2 पापा करेक्ट दूसरा पापा सो हाउ डू यू गेट द वैल्यू ऑफ केपी केपी हमें की पाऊं प्रेशर ऑफ N2 NO2 होल स्क्वायर है वो बाय पासिंग पेशाब ऑफ N2O4 जो दिक्कत आप बुझी पुआ नहीं बा सॉल्व कोडल ऑफ डिटेल होए तो तुम आप लोगे क्वेश्चन तो सॉल्व करा बस कमेंट सेक्शन में प्लीज भलके लिखा के कौन वस्तु बुझी पाई साहब कौन वस्तु बुझी पुआ नहीं I'll help you out in the most possible manner. Till then, do not forget to like, share, and subscribe. I'll be waiting for your answers eagerly.
And next videos are to completely inorganic chemistry, organic chemistry to ahim. Till then, please revise ionic equilibrium warning next video. So watch it out, connect koriba ionic equilibrium apra ar ei part to tomar most 5 marks banahibo 5 marks to low level se start kora pura kori thik ase. Thank you.